এই মেয়েটি সবচেয়ে বড় ভুল করে ফেললো, কারণ যখন এই ছেলেটা ওর কাছে আসে তখন ছেলেটা ওর এই পাওয়ারফুল ফ্যানের সামনে খাবার খাওয়ার চ্যালেঞ্জ দেয়। মেয়েটি না ভেবে হ্যাঁ বইলা দিল, কিন্তু মেয়েটি একটু পরেই বুঝতে পারে টাকা জিতে এতটা সোজা নয়। কিন্তু যখনই পাশে দাঁড়ানো একটা লোক এই কাহিনীটা দেখে সে অবাক হয়। অনেক চেষ্টার পরও এই মেয়েটি এই চ্যালেঞ্জ জিততে পারে না। তারপর আর একটা মেয়েকে ফুলকপি খাওয়ার চ্যালেঞ্জ দেয়, ও তো সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়, কিন্তু চেষ্টার পরে হয়ও হারে। এরপর ওর সাথে একটা ছেলের দেখা হয় যে একটুও ভেবে না ভেবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয়। এত হওয়ার মাঝে ও অনেক বেশি চেষ্টা করে নুডলসের পুরো বক্স শেষ করার জন্য ওই জীবন দিয়ে চেষ্টা করে। 10 মিনিটের মধ্যে এত ঝামেলার মাঝেও ওই নুডলস শেষ কইরা ওই চ্যালেঞ্জ জিততা নেয়।